তো রাস্তায় গল্প টল্প করবো সবাই, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখন দেখি সাজাদকে ফোন দিয়ে দেখি কোথায় আছে ওরা। রাস্তা তো খালি দেখা যাচ্ছে আজকে। তো আমরা বাহুবাজার ব্রিজে চলে আসছি, ওরা পোস্তগোলা ব্রিজে চলে আসবে সাজাদরা। তো ঠিক আছে, ওদেরকে ফোন দেই, ওরা আসলে দেন আপনাদের সাথে আবার কথা হবে। একটা ফোন দেন অমিত ভাই। তো গাইস এখন আমরা টোল প্লাজার দিকে যাচ্ছি। তো ওইখানে দাঁড়াইছিলাম, কিন্তু ওইখানে দাঁড়া জিতুকে ফোন দিলাম, তো বলতেছে যে একটু দেরি হবে। আমাকে বলতেছে যে একটু আগায় দাঁড়ান, সেখানে টোল প্লাজা আছে, ওইখানে যে আমরা একটু দাঁড়াবো এবং চা খাবো এবং দাঁড়াবো, আর তাদের জন্য একটু ওয়েট করব, কিছু করার নাই। আর আমরা মাঝে মধ্যে কিন্তু আবার রাতের বেলা ওইখানে যাই, একটু আড্ডা টাড্ডা দেই ওই টোল প্লাজার সামনে। টোল প্লাজার ওইখানে একটা মালাই চা আছে, খুবই মজা। আর আজকে ওয়েদারটা এত ভালো লাগতেছে, আর আকাশটা এত সুন্দর লাগতেছে রোদের কারণে। যদিও একটু গরম আছে, বাট বাইক চলাকালীন সময় কিন্তু গরম লাগে না। তো সামনের দিকে যাই, চলেন। আর আপনারা কিছু রোড ভিউ এনজয় করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাইক কিন্তু এখনও ব্রেকিং পিরিয়ডে আছে, নতুন বাইক। তো আমি মূলত ইঞ্জিনে প্রেশার দিব না, নর্মালি 5 থেকে 6,000 বা 6,500 আরপিএমের মধ্যে এই বাইকটা চালাবো। কারণ আমি আবার বেশিরভাগ বাইক কিন্তু কেনা বেচা করি না, গরিব মানুষ তো, তাই একটা বাইক আমি অনেক দিন চালাই, অনেক দিন ইউজ করি লং টার্ম। সো এই জন্য বাইকের একটু যত্ন কেয়ার বা এগুলো করে থাকি, এবং সবারই সেটা করা উচিত। লং টার্ম যদি ইউজ করেন সেজন্য হোক, বা শর্ট টাইম ইউজ করেন সেজন্য হোক। শর্ট টাইম ইউজ করলে দেখা গেছে আপনার বাইকটা অন্য কেউ কিনে সেটা ইউজ করবে, অ্যাটলিস্ট তার জন্য হলেও আপনার কিন্তু সেটা মেনটেন করে বাইক চালানো উচিত। যে আপনি শর্ট টাইম ইউজ করবেন, রাফলি চালায় বাইকের অবস্থা খারাপ করে সেল করে দিবেন, তাহলে সেটা কিন্তু ভুক্তভোগী হবে যে কিনবে সেকেন্ড হ্যান্ড, তার উপর গিয়ে ভুক্তভোগী হবে। তো যাই হোক, অনেকদিন পর মোটো ব্লগে আসছি, ভালোই লাগতেছে। রাস্তাঘাট ওয়েদারটাও সেই, দেখেন মাওয়া রাস্তাটা জোস লাগতেছে, অস্থির লাগতেছে। এখন আর মাওয়া রাস্তা বলা যাবে না, এখন এটা নতুন নামকরণ করা হয়েছে শেখ মুজিবুর রহমান মহাসড়ক। তো আজকে
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। রানিংয়ে দেখা গেছে 90-80 স্পিড যদি থাকে, তাহলে অবশ্যই এগুলো থেকে কিন্তু সতর্ক থাকতে হবে অবশ্যই। আকাশটা দেখেন বা এই যে রোদ, মানে সূর্যটা দেখেন। সামনে তো ইনশাল্লাহ শামুর বাড়িতে যাব, তো ওরা আসতে লেট করতেছে, তো আমি একটু আগে আগে বের হয়ে গেছি। তো এখন ঘড়ির কাটা হচ্ছে 4:29, মানে 4:30। তো তাড়াতাড়ি বের হয়েছে এই জন্য, যাতে দিনে দিনে থাকতে ঘুরতে পারে এবং দেখতে সুন্দর লাগে। দিনের বেলা আবার রাত হয়ে গেলে তার সুন্দর লাগবে না, তাই না? দিনে বের হইলাম। আর এই যে আমরা চলে আসছি হচ্ছে টোল প্লাজায়। আর এখানে একটা ফিলিং স্টেশন হচ্ছে, এই মহাসড়কের জন্য ফিলিং স্টেশন। এখনও কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই। তো কাজ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ যারা এখান থেকে মহাসড়কে তেল লাগবে তাদের জন্য সুবিধা হবে এখান থেকে নিতে। যাই হোক, আমরা টোল প্লাজার সামনে চলে আসছি। এখানে আমরা গাড়ি পার্কিং করে কিছু চা খাবো, দেন জিতু এবং আমাদের ফ্রেন্ডের জন্য ওয়েট করব, কিছু করার নাই। এই যে দেখেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। এই যে বাইকের টোল মেবি 20 টাকা, দেখি কয় টাকা নেয়। অনেকদিন ধরে যাই না তো, মনেও নাই। তো আমরা টোল প্লাজার সামনে চলে আসছি, যে এখানেই। ফোন আসছে একটা, দেখি তোরই। ঠিক আছে, ওরা আসুক, দেন আপনার সাথে দেখা হচ্ছে। টোল কত ভাই? 20 টাকা, 20 টাকা। Hello guys. তো টোল প্লাজায় 20 টাকা টোল দিলাম, মহাসড়কের টোল। তো এখন বাজছে আমার বাইকের মিটারে হচ্ছে 5:20। তো আপনারা তো 4:30 দেখছিলেন যে আমরা টোল প্লাজা থামছি। তো এখানে একটা কাহিনী হয়েছে জিতু ভাই কাহিনী করে ফেলছে। তো অলমোস্ট আমরা 30 মিনিট, অলমোস্ট 40-50 মিনিট আমরা টোল প্লাজা ওয়েট করছি, কিন্তু এখনও জিতু ভাই আসতে পারে নাই এবং সাজ্জাদকেও নিতে পারে নাই। সো সাজ্জাদও গরম, জিতু ভাইও গরম, আর এখান দিয়ে রাতও হয়ে যেতেছে। তো সন্ধ্যা হয়ে গেলে তো ঘুরে আর মজা পাবো না। তাই ভাবলাম যে আমরা দেখি আগাতে থাকি, যেখানে আমাদের গন্তব্য ওইখানে আমরা যাই, আর কিছু ভিডিও ফুটেজ নেই এবং আপনাদেরকে দেখাবো। তার জন্য তো রাত হয়ে গেলে হবে না, তাই না? তাই আমরা আগাচ্ছি এবং জিতু ভাই বলতেছে যে আগান আপনারা, আমরা বুলেটের বেগে আসতেছি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার সেপার অবস্থা খুবই ভালো না। এক জায়গায় ঘুরতে বের হয়ে সাজ্জাদেরও মন খারাপ হয়ে গেছে। তো সাজ্জাদের মন খারাপ করছে জিতু ভাই। তো যাই হোক, বন্ধুদের মধ্যে, ভাই ব্রাদারের মধ্যে মন খারাপ হবে, ভালো হবে, সব কিছুই হবে, কোনো সমস্যা নাই। তাই বলে তার ভাই ব্রাদার বন্ধুদেরকে বলা যাবে না কিছু, মানে কি বলে এটাকে, মনোমালিন্য হওয়া যাবে না। সব কিছুই থাকতে হবে একটা সম্পর্কের মধ্যে, ঝাল মিষ্টি টক সব কিছুই দরকার আছে। তো যাই হোক, যেহেতু আমি আর অমিত ভাই বের হয়েই গেছি, দেখলেনই তো আমরা কতক্ষণ ওয়েট করলাম, আপনাদেরকে বললাম। কিছু করার নাই, যেতে থাকি আমাদের গন্তব্যস্থলে, যেখানে বলছি। দেখি কতক্ষণ লাগে। আর আজকে হাইওয়েটা তো জোস লাগতেছে, আপনাদেরকে বললামই। তো আমি আমার ব্রেকিং পিরিয়ড মেনটেন করে বাইক চালাচ্ছি। তো ঠিক আছে। আর বাতাসের বেগ অনেক বেশি, বাতাস প্রচণ্ড পরিমাণ বাতাস, ঠিক আছে? বাতাসের ফ্লো অনেক বেশি, অনেক বাতাস, মানে আমাকে মনে করেন ঢাকাতে মনে হয় ওইখানে ফেলে দেবে এই অবস্থা, বাতাসের এত বেগ। এই দেখেন, এখানে আমরা এখন দলেশ্বরী নদী পার হয়ে গেছি, আর এখানে ফুটবল খেলতেছে পোলাপানগুলা। যাক, এগুলো ভালো, খেলাধুলা করা ভালো। আমাদের ঢাকা শহরে তো কোনো মাটি নেই, মাঠ না থাকার কারণে তো মানুষ মানে এক ধরনের শরীরের মধ্যে মরিচিকা পড়ে যাচ্ছে, আমাদেরও পড়ে যাচ্ছে মরিচিকা, যার কারণে আমরা বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগি, মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা, সব কিছুতেই ভুগি। তো যাই হোক, ব্যাপার না, সব কিছু মিলেই জীবন, আর জীবন হচ্ছে চিল করতে হবে। তো
দেখেন এই যে অমিত ভাই ছবি তুলতেছে আমাদের। তো অনেক বাতাস, প্রচন্ড বাতাস। আমার হেলমেট টেলমেট সব উড়াই ফেলতেছে বাতাসে। ওয়েদারটা দেখেন ভাই, জাস্ট ওয়েদার অস্থির। তো এই ওয়েদারটা মিস করতে যাচ্ছি না, তাই ওদের জন্য প্রায় 50 মিনিটের উপরে 1 ঘন্টা হবে ওয়েট করছি, আরও বেশি হবে। ওইখানেও প্রায় 10-15 মিনিট ওয়েট করছি, তো অলমোস্ট 1 ঘন্টা হবে ওদের জন্য ওয়েট করছি। কিছুই করার নাই, তো যেতে হবে। তো সন্ধ্যা হয়ে গেল, তার বিকালের ভিউটা এনজয় করতে পারবো না। বিকালের ভিউটা এনজয় করতে হলে যেতে হবে। তো যাই, তো বিক্রমপুরে যাব বললাম আপনাদেরকে, আগেই বলছি বিক্রমপুর যাব। বিক্রমপুর শ্যামর বাড়ি। তো আমরা এখানটা যাওয়া যেত নিমতলা দিয়ে, কিন্তু নিমতলাতে যাব না, আমরা ডাইরেক্ট মাওয়া দিয়ে যাবো। ওইখান থেকে ডাইরেক্ট স্ট্রেট রোড লোহজং দিয়ে বের হয়ে যাবো। তো অনেক আগে গিয়েছিলাম, তখন খুব সুন্দর ছিল, এখন কী অবস্থা জানি না। তো যাই, দেখি কী অবস্থা। আর রাস্তাটার কথা আমার ঠিক মনে নাই, ভুলে গেছি। তো যাচ্ছি। রাস্তার মধ্যে একটা মেশিনে দাঁড়া রয়েছে, এরা কি করে আল্লাহ জানে মেশিনগুলো দিয়ে। এই যে এটা হচ্ছে নিমতলার রাস্তা, এই যে এই রাস্তাটা খুব সুন্দর। আর এটা হচ্ছে রেলগাড়ি হবে এখানে, এই যে রেলের রাস্তা, কাজ চলতেছে, ভালো রকমভাবে কাজ চলতেছে। তো এগুলা কাজ তো সুন্দর করে চলতেছে। তো কাজ চললে কি হবে, আমাদেরকে বাস দিয়ে তো কাজ চলালে হবে না, তাই না? এই যে অক্টের দাম বাড়ায় দিছে, তেলের দাম বাড়ায় দিছে। তো গাইস, মন মেজাজ ভালো না, বেশি একটা মন মেজাজ খারাপ। তো যা প্ল্যান করছিলাম তা তো হচ্ছেই না। যেখানে যাওয়ার কথা সেখানে যাইনি, ইনশাল্লাহ নেক্সট টাইম যাবো। আজকে মাওয়া মোড় থেকে ডানে ঢুকলাম, এই জায়গায় আজকে ফার্স্ট টাইম ঢুকলাম। বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে, হঠাৎ করে আকাশটা কালো হয়ে গেল হঠাৎ করে। আর জিতুর কোনো খবর নাই, জিতুর কারণে সাজ্জাদ আটকায় গেছে। কিছু করার নাই, বৃষ্টিও পড়তেছে, ভাগ্য আর কি সহায় হলো না। তো যাই হোক, কি আর করার, চলুন এখান দিয়ে যাই। এখান থেকে নাকি পদ্মা সেতু খুব ক্লোজলি দেখা যায়। আবার দেখলাম মাওয়া রিসোর্ট লেখা। এই জায়গাতে আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম আমি আজকে আসলাম। হ্যাঁ, তো ছোটোখাটো নদী নদী
ঘাটে চলে আসছি। বলো। হ্যাঁ ভাইয়া বলো। হ্যাঁ বলো। ওরে ভাই পানিটা কি লাগতাছে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই বিশ্বাস করেন পানিটা যা লাগতাছে। হ্যালো বলো। তুমি কি একা? ভাই হ্যাঁ হ্যাঁ ফোন দেবো তোমার দেখা করো। পানিটা যা লাগতাছে ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উত্তাল উত্তাল পানি ভাই, উত্তাল, সিরিয়াসলি উত্তাল পানি। হ্যাঁ মাইকে রাখো। পানিটা দেখেন কত উত্তাল, অস্থির। অমিত ভাই আমি আগে আসিনি, ফার্স্ট টাইম আসলাম। এতবার মাও আসছি কিন্তু এই সাইড আসা হয়নি। তো যাক ভালো হয়েছে এই সাইডটা এসে। এই সাইডটাও তো মোটামুটি মানে এটা ট্যুরিং প্লেসের মতোই। দেখেন পানি কত উত্তাল। তো এই অবস্থা আর কি ব্যাপার। আর হচ্ছে পদ্মা সেতু, এখানে দেখেন পদ্মা সেতু দিয়ে গাড়ি পার হচ্ছে। আর এখানে পানির অবস্থা খুবই জোশ লাগতেছে, পুরা উত্তাল। এই দেখেন পানিটা দেখেন আর আকাশের আবহাওয়াটা দেখেন। আর ওই যে পদ্মা সেতু, কতক্ষণ সাজ্জাদ। এই অবস্থা আর কি। তো কিছু সিনেমেটিক ভিউ নেই, আপনারা কিছু সিনেমেটিক ভিউ এনজয় করেন এখানের। তো ভালো হয়েছে এখানে আসছি, আবার যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। হ্যাঁ জিতু হয়েছে সাজ্জাদ, কি কয় সাজ্জাদ? দেখা করতে বলেছে। হ্যাঁ দেখা করতে বলেছে আসার পর। ঠিক আছে যাবো, আমি দেখা করতে যাবো। ভালো ভালোই বলেছে। আর হ্যাঁ তো যাক একটা সিনেমেটিক ভিউ নেই, তারপরে দেখেন এনজয় করেন আপনারা। এই দুইটা মিলা সে বুঝতে হবে এই একটা ফিলটা কেমন। আর বাতাসটা তো ভাই অস্থির, এরকম হবে। বৃষ্টিটা পড়লে ভাই আর ওইটা আর ফিল পাবো না আমরা। দেখা যায় সুন্দর লাগে, সুন্দর সুন্দর লাগে। পদ্মার পাড়ে বসে অনেক বাতাস, আমরা বসে চিল করতেছি আমি আর অমিত ভাই। তো অমিত ভাই বসে বসে মুড়ি খাচ্ছে পদ্মার পাড়ে। এই যে বসার সুন্দর একটা জায়গা পাইছি, দেখেন খুবই সুন্দর একটা জায়গা। আমার ভয়েসটা কীরকম আসতেছে আমি জানি না, কারণ আমার আইফোনে কোনো এক্সটার্নাল মাইক নাই। তো মাইক না থাকার কারণে হয়তো ভয়েসটা ভালো আসবে না। আর বাতাসের পরিমাণটা খুবই বেশি। দেখেন নদীর উত্তাল অবস্থা, নদী খুবই উত্তাল। আর ওয়েদারটা দেখেন জাস্ট ওয়াও, আকাশের অবস্থাটা দেখেন এই যে। তো সব মিলিয়ে ব্যাপারটা ভালোই লাগতেছে, ভালো একটা মুহূর্ত কাটতেছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ এরকম একটা মানে সময় এবং পরিবেশ আমাদেরকে দিছে। আল্লাহ আমাকে সুস্থ রাখছে, কারণ আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। হয়তো আমি ব্লগও করতে পারতাম না, আল্লাহ কতটুকু করায় কে জানে। যাক আল্লাহ ভালো রাখছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো অমিত ভাইও ভাগ্যক্রমে চলে আসছে। অমিত ভাইয়ের আসার কথা ছিল না, কিন্তু অমিত ভাইয়ের কপালে ছিল, তাই অমিত ভাই চলে আসছে। তো অমিত ভাই পদ্মার পাড়ে বসে আপনি মুড়ি খাচ্ছেন, আপনার কিরকম লাগতেছে মুড়ি খেয়ে বলেন, কিছু বলেন, আপনার গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য শেয়ার করেন আমার ভিউয়ার্সদের উপলক্ষে। মুড়ি খাচ্ছি, আনন্দ পাচ্ছি, মানুষের উপভোগ করছি। আপনি পাচ্ছেন, আমি পাচ্ছি। তো আমরা কিছুক্ষণ সময় কাটাচ্ছি পদ্মার পাড়ে বসে।
ইনশাল্লাহ সবাই আসবেন এখানে, আপনাদের ভালো লাগবে এখানে এসে। খুবই মনোরম একটা পরিবেশ এবং ভালো, এখানে সবাই অনেকে আসে দেখেন, অনেকে এখানে এসে আড্ডা দেয় বা সময় কাটায়, এই যে এই অবস্থা। তো যাই হোক, যদি ভয়েস খারাপ আসে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওই যে পদ্মা ব্রিজ এখানে দেখা যাচ্ছে, ওই যে পদ্মা ব্রিজ দেখেন, ব্রিজে অলরেডি মানে বাতিও জ্বলে গেছে। আমরা যেখানে গেছি সেটা হচ্ছে মাওয়ার পুরান ঘাট বলে সেটাকে, তখন আমি জানতে পারিনি, যার কারণে আপনাদেরকে বলতে পারিনি। সেটা হচ্ছে মাওয়ার পুরান ঘাট। তো ওইখানে আমরা কিছুক্ষণ সময় পাস করে অবশেষে অমাবস্যার চাঁদ আপনারাই দেখেন, এই যে আমাদের অমাবস্যার চাঁদ হচ্ছে এই যে জিতু ভাই, যার কারণে পুরা প্ল্যান পুরা ক্যান্সেল হয়ে গেছে। তো জিতু ভাই এই শোকে আপনি কিছু বলেন, আপনার কি? অনেক দুঃখিত আপনাদের আজকে প্ল্যানটাকে মাটি করে দেওয়ার জন্য। এই যে আর এই যে অমিত ভাই পুরো চিল মোডে আছে, ঠিক আছে, পুরো চিল মোডে। আর এই যে সাজ্জাদ, যে কিনা খুব মেজাজ খারাপ হয়ে গেছিল, লাল কার্ড দিয়ে দিছে জিতু ভাইরে। হ্যাঁ জিতু ভাইরে ব্যান্ড না, লাল কার্ড দিয়ে দিছে। এই যে কানে কানে কথা বলতেছে অমিত ভাই। তো যাই হোক, আমরা এখানে চা খেতে আসছি, দেখেন রাতের অলমোস্ট 11টা বাজতেছে। তো এখানের দুধ চাটা খুব মজা। এটা হচ্ছে মানে ধলেশ্বরী ব্রিজ, সামনে হচ্ছে ধলেশ্বরী ব্রিজ, আর ধলেশ্বরী এরিয়ার মধ্যেই পড়ছে। আর এটা তো আপনার সকালে দেখছিনি কি বলছি। তো যাই হোক, এখানে আমরা চাটা খাবো, দেন বাসার দিকে রওনা দিব, অলমোস্ট অনেক লেট হয়ে গেছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর ভয়েস কোয়ালিটির জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এটা আইফোন দিয়ে করতেছি। তো আমি আপনাদেরকে আগেও বলছি যে আমার এটার কোনো ইন্টারনাল মাইক নাই, যেটা স্টক সেটা দিয়ে আমি কথা বলতেছি। সো যদি আমার ভয়েসের প্রবলেম হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। এবং আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি খুবই খুশি হব, এবং আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো এবং আগ্রহী হব। সো আজকের জন্য এতটুকুই। তো আজকে চলে যাচ্ছি, আবার চলে আসবো আপনাদের মাঝে। সো ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা যাক তোমার ভিউ করে। হাসেন, হাসতেছেন।